আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ওয়েলকাম টু মাই চ্যানেল। আপনারা সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। ভিউয়ার্স দেখুন কত একদম লোভনীয় কদবেল। এই কদবেলগুলো আমার হাজব্যান্ড বাংলাদেশি দোকান থেকে এনেছে আর এইটা বেশি পাকা, সো আমি আজকে এটা দিয়েই কদবেল ভর্তা করব বা মাখাবো। চলুন তাহলে আমার গার্ডেনে চলে যাই আর গার্ডেনের ফ্রেশ ফ্রেশ কাঁচামরিচ আর ধনিয়া পাতা তুলে নিয়ে আসি। এই তো ভিউয়ার্স আমার গাছের থেকে আমি কিন্তু ফ্রেশ কাঁচামরিচ হারভেস্ট করে নিচ্ছি কদবেল ভর্তার জন্য। এই তো ভিউয়ার্স 3টা কাঁচামরিচ আমি নিয়েছি আর যেহেতু একটা কদবেল আমি মাখাবো 3টাই এনাফ। এরপর আমি ছিঁড়ে নেব আর কি ধনিয়া পাতাগুলা। ধনিয়া পাতাও নিয়ে নিয়েছি। এরপর আমি কদবেলটা ফাটানোর চেষ্টা করব। ফ্লোরের ভিতরে 2-4টা বাড়ি দিলেই দেখবেন একদম সুন্দর করে ফেটে গেছে। কদবেলটা দেখুন কত লোভনীয়। এরপর ভিউয়ার্স আমি কদবেলটা এটার ভিতর থেকে আমি সম্পূর্ণ ছিঁড়ে নিব, খুলে নিব। এর মধ্যে আপনাদের কাছে একটু রিকোয়েস্ট করে দিই, আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক দিবেন, শেয়ার করবেন ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে। আসলে অনেকেই আছেন ভিউয়ার্স আমার ভিডিও দেখেন বাট সাবস্ক্রাইব করেন না। প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর সুন্দর সুন্দর কমেন্টস করবেন। এই তো ভিউয়ার্স আমি এখন মাখিয়ে নিব। কাঁচামরিচ কুচি কুচি করে নিয়েছি কেটে, আর এর মধ্যে দিব আমার গাছেরই ধনিয়া পাতা, গাছের কাঁচামরিচ। তারপর ভিউয়ার্স এর মধ্যে অ্যাড করব সল্ট, নর্মাল যে সল্টটা আমরা ইউজ করি, লবণ। এরপর ভিউয়ার্স আমি এটা ইউজ করতেছি, এটা বিট লবণ। আপনারা সবাই জেনে থাকেন ভর্তা মাখানো টাকানোর ব্যাপারে বিট লবণটা খুবই মজা, আর একটু হালকা টক খাবারের জন্য বিট লবণটা দিলে অন্যরকম টেস্ট বাড়ে। সো আমি আমার পরিমাপ মতো দিয়ে এখন কাঁচামরিচ, ধনিয়া পাতা, বিট লবণ আর নর্মাল লবণটা মাখিয়ে ভালো মতো তারপর আমি কদবেল ভালো করে মাখাবো। ভিউয়ার্স এই মাখানোটা সম্পূর্ণ হয়ে গেলে আমার ভর্তাটা কিন্তু অলরেডি রেডি হয়ে যাবে। সো একটু ওয়েট করুন, আমার ভর্তাটা কিন্তু রেডি। এই তো ভিউয়ার্স আমার কদবেল মাখা বা ভর্তা কিন্তু একদম রেডি। খেয়েও দেখেছি, খুব মজা হয়েছে। আজকের মতো এখানে রেখে দিচ্ছি, নেক্সট ভিডিওতে দেখা হবে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।